নমস্কার, সুপ্রভাত। সকলকে স্বাগত জানি লিভিং উইথ অ্যাডভেঞ্চার্সে। আজকে ব্লগটা শুরু করছি আমাদের হেসেল থেকে। এই যে সকাল সকাল এখন রান্না বসে গেছে, তবে আজকে আমি না, তার বাবা দায়িত্ব নিয়েছে। কি একটা স্পেশাল ব্রেকফাস্ট হচ্ছে আমাদের এই মিঠি রানীর। বাবা আজকাল ওই ইউটিউব দেখে না, বিভিন্ন ধরনের খাবার দেখে আর সেরকমই ডিমান্ড করতে থাকে, এটা বানিয়ে দাও ওটা বানিয়ে দাও। বলেছি দুবেলা হেলদি খাবার বানিয়ে দিচ্ছি, এক্সট্রা কিছু বলিস না বাবা। সবসময় কি ভালো লাগে রান্নাঘরে পড়ে থাকতে? তাই তার বাবা আজকের একদম ঢুকেছে মেয়ের আবদার পূরণ করতে। আমার না হলে যখন ইচ্ছে করে না, ওই ব্রেড অমলেট ব্যাস, না হলে ওই ধোসা ব্যাটার থাকে, কখনো ইডলি কখনো ধোসা, মাঝে মধ্যে পরোটা। এই আমাদের চলে ধরা বাঁধা কয়েকটা ব্রেকফাস্ট। ছেলেটাকে খাইয়ে দিয়েছি, তার খাওয়া হয়ে গেলে মোটামুটি শান্ত মনে আমরা খেতে পারবো। কিন্তু সে আবার আজকাল শুরু করেছে, তার খাওয়া হয়ে যাওয়া মানে দুটো লোক হোক একটা লোক হোক তার পাশে থাকতে হবে। না খেয়ে দেখি আর পাশে থাকা যায়? ওই মাঝে মধ্যে টিভি চালিয়ে দিই, ওই লার্নিং মানে বাচ্চাটা কীভাবে কথা বলবে সেই ওয়ার্ডগুলো শেখায়, সেইটাই লাগিয়ে দিয়েছে তার বাবা। তাও দেখুন না রান্নাঘরে চলে এসেছে। যাকে ওদের এখন জল খাবার পর্ব চলছে, চলুক। কিন্তু এই পাশে কি বলি বলুন তো, আপনারা তো প্রথমেই বুঝে গেছেন, মন খারাপ মাথা খারাপ সবই। ওই যে এই শনিবার আবার নাকি খুব জোরে একটা বলতে পারেন বড়সড় স্নোফল হচ্ছে। আরে স্নোফল হবি তো তাও আবার শনিবার। কোথায় ছুটির দিন, পরিবার পরিজন বাচ্চাদের সাথে সবাই সময় কাটায়, একটু এদিক ওদিক প্রিয়জনদের বাড়িতে যায়। কিছুই হবে না, ঘর ধরে এখন বসে থাকতে হবে। সে তো না হয় অতটা অবধি ঠিক আছে, কিন্তু আমাদের সরস্বতী পুজোটা এই শনিবারই হওয়ার কথা ছিল জানেন, তাকেও আবার পিছোতে হলো। খারাপ লাগবে না বলুন তো? একটার পর একটা সপ্তাহ শুধু পিছিয়েই যাচ্ছে। মানে আমাদের দেশে শীত হয়ে গরম আসতে চললো, আর এখানে দেখুন স্নোফলের পর্ব এখন শুরু হচ্ছে। শুধু আবার তাই নয়, আবহাওয়া দপ্তর থেকে বলছেন এই শীতে শার্লটে নাকি 2 ইঞ্চি থেকে প্রায় 7 ইঞ্চি, মানে মোটামুটি ওই 5 থেকে 18 সেন্টিমিটারের মতো তুষারপাত হতে পারে। ভাবা যায়? ব্যাস, সেই তুষারপাত হওয়া মানে কি আর আপনি রবিবার বেরোতে পারবেন? শনি রবি পুরো গেল। তাই জন্য এই কিছুক্ষণ আগে জানতে পারলাম পুজোটাকে আবার 1 সপ্তাহ পরে পোস্টপন করে দেওয়া হয়েছে। এখানে বাকি পুজোর অ্যাসোসিয়েশনগুলো যে রয়েছে ওনারাও সবাই পিছিয়ে দিলেন পুজোটা। এই স্নোফলে কি করে পুজো আনন্দ করা যায় বলুন? যাতায়াতই তো করা যাবে না। সেই নিয়ে সবার একটু মন খারাপ হয়ে গেছে জানেন। সাজবো গুজবো, বাইরে যাব, একটু গল্প হবে, সারাদিন এই রান্না খাওয়া দাওয়া থেকে একটু ঝামেলা থেকে দূরে থাকবো। কোথায় ভেবেছি যে এবার যাব, ব্যাস হয়ে গেল এইরকম ওয়েদারে সব কিছু বন্ধ। আশা করি পরের সপ্তাহে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। এই যে বাবা মেয়ের এইখানে খাওয়া দাওয়ার মোটামুটি রেডি। না মেয়েরই হয়েছে, দেখুন না কি সব চিজ ফিজ দিয়ে এক্সপেরিমেন্ট চলছে। মেয়েটা খেয়ে নিলেই হলো, তার তো না হলে আজকাল এত শুরু হয়েছে, এটা খাবো না সেটা খাবো, খুব চয়েস বেড়েছে জানেন। বড় হচ্ছে না, স্কুলেও যাচ্ছে, বন্ধু বান্ধবদের সাথে কথা বলে, হয়তো টিফিন দেখে, তার এটা ভালো লাগে ওর ওটা ভালো লাগে, এই নিয়ে ঘরে এখনো অনেক গল্প চলে। এই পাশে দেখুন কন্টিনিউয়াসলি নিউজে কিন্তু বারবার বলে যাচ্ছে স্নোফলের পাত্রা পুরোপুরি শার্লটের উপর দিয়ে যাবে। এবার বুঝতে পারছেন তো কী অবস্থায় হতে চলেছে। না, মাঝে মধ্যে স্নোফলটা ভালো লাগে, বাচ্চাদের সাথে আনন্দ করি, পরিবারের সাথে সময় কাটাই, ঘর থেকে একটু বাইরেরটা দেখতেও বেশ ভালো লাগে। প্রতিদিন কি আর একঘেয়েমি ওই পরিবেশ দেখতে ভালো লাগে? একটু চেঞ্জও তো ভালো লাগে। কিন্তু ওই যে একটা প্ল্যান ছিল সেটা তো পিছিয়ে গেল। যাকে দেরি করেই হোক ভালো করেই হোক, তাই না? আচ্ছা এই ভিডিওটা দেখুন তো, চিনতে পাচ্ছেন কি না? আমাদের মিঠি রানী 2.5 বছর বয়স ছিল। আচ্ছা এই ভিডিওটা দেওয়ার আমার একটাই কারণ আছে। এখন নাকি বলা হচ্ছে বিগত 10 বছরের মধ্যে একবারই নাকি স্নোফল হয়েছিল, খুব নাকি এরকম তুষার ঝড়, চারিদিকে বরফে ঢাকা, ঠিক সেরকমভাবে নাকি ঝড় আসতে চলেছে শার্লটে। আবার একটু বোঝার সুবিধার্থে আমি এই ভিডিওটা দিলাম। এই সময় দেখুন প্রচুর তখন বরফ পড়েছিল। এইটা 2022 সালে জানুয়ারি মাসের ভিডিও তোলা ছিল আমার ফোনে, তাই ভাবলাম আপনাদের সকলের সাথে শেয়ার করি। বরফ পড়েছিল কিন্তু অত ক্ষয়ক্ষতি অত শুনিনি, মনে পড়ছে না। তাই জন্য দেখুন না তখন স্টাইল করে শাড়িও পরেছিলাম, কত ফটো তুলেছি। আর এই যে এইটা আমাদের বাড়ির ব্যাকইয়ার্ডে মিঠি কত ছোট ছিল দেখুন, কি মনে পড়ে যাচ্ছে জানেন। আজ সেই মিঠির ছোটোবেলা সাথে সাথে আজকের অনেক মেমোরিজ গড়াচ্ছি এই স্নোফলের সাথে। কিন্তু যাই হোক, স্নোফল তো হয়েছিল,
কিন্তু এইবারে বলছে নাকি 2022 সালে নয়, 2018 সালে নাকি একবার স্নোফল হয়েছিল খুব বড়োভাবে, সেইটার মতো নাকি হবে। জানি না কীরকম স্নোফল হবে, কি হবে জানি না, তবে চেষ্টা করব ভিডিও করে আপনাদের সকলের সাথে শেয়ার করা। এই শাড়ির ফটোগুলো সযত্নে নিজের কাছে তুলে রেখেছিলাম জানেন, খুব ভালো লেগেছিল, আনন্দ যে পেয়েছিলাম। ঘরের সামনে দরজা খুলেই স্নোফল, কত ভালো লাগে না? আপনারা অনেকে কমেন্ট করেছেন, মমিতা স্নোফল দেখতে গেলে আমাদের পয়সা দিয়ে কত দূরে যেতে হয়, কিন্তু তোমরা তো দরজা খুলেই কত সুন্দর স্নো পাচ্ছ। বিশ্বাস করুন, আমরা যখন আগে যেখানে ছিলাম না ফিনিক্সে, সেখানে কিন্তু আমরা স্নো পেতাম না। আপনাদের মতো আমরাও এই 3-4 ঘন্টা দূরে গিয়ে স্নো দেখতাম। কিন্তু সত্যি কথা বলছি, নর্থ ক্যারোলাইনা এই দিক থেকে কিন্তু সত্যিকারেরই খুব ভালো। যেরকম একটু আদ্র আমরা স্নো পাই, সেরকম গরমকালটাও খুব সুন্দর, শীতকালটাও খুব সুন্দর, আবার বর্ষাকালটাও খুব সুন্দর। আচ্ছা যাই হোক, এই যে কিছু কিছু ফটো আপনাদের সকলের সাথে একটু ভাগ করে নিলাম, পুরনো দিনগুলো আবার একটু আওড়ে নিলাম। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রচুর জায়গায় কিন্তু এবারে নিউজ এসছে, এই যে এইবার যে স্নোফলের আপনাদের ভিডিওগুলো শেয়ার করেছিলাম না, অন্য স্টেটে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। কিছু স্টেটে যেমন টেক্সাস, ওকলাহোমা, আরকানসাস, মিসিসিপি, টেনেসি, এরকম স্টেটগুলোতে যেরকম বরফও জমে গেছিলো, সেরকম ব্রিজ বা রাস্তাগুলো ভালোই স্লিপারি হয়ে গেছিলো। আবার অনেক জায়গায় শুনেছি জানেন, বিদ্যুৎ সমস্যাতেও অনেকে ভোগান্তি হয়েছে। এবার বুঝতে পারছেন, এইরকম ঠান্ডার মধ্যে যদি কারেন্ট চলে যায়, হিটার চলবে না তো, আর এই কাঠের ঘরে আপনি কীরকমভাবে আগুন জ্বালাবেন? অনেক সমস্যা, মানুষের অনেক সময় মৃত্যুও ঘটে এই ঠান্ডার কারণে। এবার ভাবুন তো, এইরকম সমস্যায় রাস্তাঘাটে কত অ্যাক্সিডেন্টও শোনা যায়, সব খবরে দেখি জানেন। যাকে এখন ওই রকমভাবে বাড়াবাড়ি এই শার্লটে না হলেই ভালো, স্নো অবধি পড়ছে পড়ুক, ব্যাস অতটাই। খারাপ খবরগুলো না শুনতে একদম ভালো লাগে না জানেন। যাকে এটা তো আমাদের এই কয়েকদিনের আগে যে স্নোফলটা হলো, যেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেটারই ক্লিপস দেখিয়ে রাখলাম। এরপরে যে ভিডিও দেব বুঝতে পারবেন কতটা পড়েছে, কারণ দেখুন না ঘাসগুলো তো দেখা যাচ্ছে, মানে অতটাও স্নো হয়নি। ওইটুকুর মধ্যে সবাই আমরা আনন্দ করেছি। কিন্তু এইটা যে নাকি হতে চলেছে তুষার ঝড়, মানে প্রবলভাবে নাকি ইম্প্যাক্ট হবে পুরো শার্লটে। দেখা যাক কি হয়। চলুন ফিরে যাই আবার সেই ব্রেকফাস্টের জায়গায়। আর একজনকে স্ট্রবেরি ধরিয়ে বসিয়ে এসেছি, মাথায় ক্লিপটা পড়ে আছে, কি বোকা দেখ, বুঝতেই পারছে না মাথায় ক্লিপটা পরিয়েছি। আয় চলে মিঠি, তোর স্পেশাল খাবার রেডি। মিঠি আয় চলে, কেমন লাগছে আগে বলো, বাবা তোমার জন্য স্পেশাল করেছে। ইউ নিড সস? সস দরকার নেই? কেমন হয়েছে তাহলে বলো। ভালো কথা হয় এইটা ও তখন থেকে ওই যে আজকাল দেখছি লঙ্কা আছে, লঙ্কা আছে, তা ভাইকে একটা সাইড থেকে দিয়ে দে। এটা ছাই আচ্ছা ওকে দে। ও বললি একজন ক্লিপ ও ট্রাই করবে না। আরে আচ্ছা না না না, বস এখানে বস। 10 out of 10। ওরে বাবা যা। পেপার লাগবে, আচ্ছা বেল পেপারটা কেনা হয়ে যাবে, অলিভস কেনা হয়ে যাবে, নো ওয়ারিজ। বাট তোমার মাশরুম, চিকেন সব ওগুলো থাকে। এ বাবা অনেক ফ্লেভার সকাল। তাহলে তুই পিৎজা বায়না করবি না তো, পিৎজা করতে? হ্যাঁ এই পিৎজা মোর পেটে বাইরে এ বাস, এ দারুণ, একদম হচ্ছে যে রিভিউ পেয়েছো। আচ্ছা না ওর পেটে না, ওর কত নাম্বার দেখ না, টিভি আর টিভি ওর মাথা ক্লিপ পড়ে আছে, বুঝতেই পারছে না, দেখ অবস্থা দেখ। ওই দেখ ওরও ভালো লেগেছে, দেখো এই ছেলেকে, এই একে বলা যাবে না, এই ভালো, এই ভালো বলেছে অমিঠি, ভালো লেগেছে। আচ্ছা এবার নাও, এবার নাও। এটা খুব ভালো লেগেছে। আর এই চিলি, এই চিলি ফ্লেক্স মধ্যে খুব ভালো চিলি ফ্লেক্স ভুলে গেছিলাম। আর এখন তো চিজটা অনেক মটরেলা চিজটা তো ভালো খেতে। মটরেলা না মজরেলা? মটরেলা বলে অ্যাকচুয়ালি, মজরেলা। আচ্ছা বলো, ঠিক আছে মটরেলা বলো বলো বলো। মটরেলা দিয়ে এখন হয়ে গেছে পুরো। আমি পাপা আমাকে লঙ্কা দিয়েছে, আমি খেতে পারি না, ও খেতে পারে না। আচ্ছা ভালো লেগেছে তো? এখন স্কুলে করে দিলে তুমি খাবে? আচ্ছা খাও। ও হাই, ওর শেষ হয়ে গেছে তো।
হায় হায়, ওকে দাও গো একটু। গরম এটা না মিমো, মিঠি থেকে দিতে হবে ওকে। দেবে? হ্যাঁ, আই আই করছে। মিমো রে, মিমো কেউ লক্ষ্য করেনি রে। খাবে খাবে না, উঠতে চাইছে না, ঘরে গেছে। আজ সকাল থেকে ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, ও কোন পেটে আর খাবে? না না, আজকে ব্লগটা শেষ করার আগে কয়েকটা ক্লিপস আপনাদের সকলের সাথে শেয়ার করি। এই জায়গাটা কিন্তু নর্থ ক্যারোলাইনা নয়, উইসকনসিন। আমার বড়দি যেখানে থাকে, ডালাসে থাকতো, আপনারা তো সকলেই জানতেন। ওইখান থেকে কাজের সূত্রে এখন উইসকনসিন স্টেটে গেছে। তবে অদ্ভুত ব্যাপার কি জানেন, স্নোফল এখানে নাই নাই করে 3 থেকে 4 সপ্তাহ, হ্যাঁ প্রায় বলতে গেলে 1 মাস ধরে চলছে। শিকাগোর কাছাকাছি না, অনেকটাই উপরে, তাই ওদের ওখানে স্নোফলটা কিন্তু অনেক দিন ধরেই হচ্ছে। কিন্তু বিশ্বাস করুন, এই স্নোফলে দেখুন রাস্তাঘাট কিন্তু পুরো পরিষ্কার। দিদি তো বারবার বলছে চারিদিকটা পুরো বরফে ঢাকা, মানে পার্সোনাল বা প্রাইভেট এরিয়াগুলো কিন্তু কোনো বড় পরিষ্কার করা হয় না, কিন্তু পাবলিক এরিয়া যেইগুলো, যেখান থেকে বাস যত গাড়ি চলাচল করবে সেইগুলো দেখুন পুরো কিন্তু পরিষ্কার। স্কুলও খোলা, স্কুলের বাসও আরামসে যাতায়াত করছে। কিন্তু আমাদের নর্থ ক্যারোলাইনায় পুরো টানা 3 দিন ধরে কিন্তু স্কুল বন্ধ ছিল। তার উপর বৃহস্পতিবার সেখানে 2 ঘন্টা লেটে স্কুল স্টার্ট হলো। এখন আপনারা বলবেন ওইখানে স্নোফল হচ্ছে, বাস তো আরামসে যাতায়াত করছে, তাহলে মৌমিতা তোমাদের নর্থ ক্যারোলাইনায় কেন স্কুল বন্ধ ছিল? কি বলুন তো, স্নোফল আর স্লিট ট্রেন দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা। স্নোফলে কিন্তু আপনার খুব একটা ক্ষয়ক্ষতি হবে না, রাস্তাঘাট পরিষ্কার করে দিল বা বরফ যাতে না জমে থাকে তার জন্য ওই সল্ট ছড়িয়ে দিল। মানে পাবলিক এরিয়ায় ওই সল্ট ছড়ানো থাকলে কি হয়, যতই স্নোফল হোক বরফ গলে জল হয়ে যাবে, তাই রাস্তাঘাটে গাড়ি চলাচলেও কোনো অসুবিধে হবে না। এই যে দেখুন না, আপনাদেরকে 1 মাস বললাম তো, দিদিদের ওখানে 1 মাস নয়, ক্রিসমাসের সময় থেকে কিন্তু স্নোফল হয়ে যাচ্ছে। কিন্তু দিদি দেখুন না, ওই যে ওর বাড়ি থেকে তুলেছে, স্কুলে থেকে বাচ্চারা বেরিয়েছে খেলতে ওই বরফের মধ্যে, মানে তারা অনেকটাই ধাতস্থ। কিন্তু আমাদের নর্থ ক্যারোলাইনায় তো এত স্নোফল হয় না, বা স্নোফল হলেও স্লিট রেনটা হয় না। স্লিট রেন কি বলুন তো, স্লিট রেন এমন এক ধরনের বৃষ্টি বোঝায় যেখানে বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গেই ছোট ছোট বরফের দানা হয়ে যায়, মানে ছোট ছোট স্বচ্ছ বরফের দানা, যেটা রাস্তায় পড়লে পিচ্ছিল বা ব্ল্যাক আইস হয়ে যায়। গাড়ি দুর্ঘটনার ঝুঁকিও অনেকটা বেড়ে যায়, হাঁটতে গেলে পিছলে পড়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেক অ্যাক্সিডেন্ট ঘটে। এই সব কারণের কথা মাথায় রেখেই ওনারা স্কুল বন্ধ রেখেছিলেন। এখন যদি বা ওই একদিনের জন্য পুরোপুরি স্কুল হবে, মানে শুক্রবার, তারপর আবার শনিবার রবিবার কি হবে সেটা এখন ভগবানই জানে। এখন স্লিট ট্রেন হবে না শুধু স্নোফল হবে সেটা বলতে পারছি না, তবে খবরে বারংবার ওনারা বলছেন শার্লটে কিন্তু স্নোফল হবেই হবে। মাঝে মাঝে কি জানেন তো, এত বাড়িয়ে বাড়িয়ে নিউজ বলে, আমরা সবসময় বিশ্বাসও করি না, কিন্তু ওই যে সবসময় ওয়েদার ফোরকাস্ট চেক করতেই আছি, দেখছি আজও অবধি বারবার বলে যাচ্ছে স্নোফল হবেই হবে। ঠিক আছে, একটু না হয় আবার মজা করে নেব, আপনাদের সকলের সাথে আমাদের আনন্দটাও ভাগ করে নেব। তবে দেশে বসে আপনারাও হয়তো খবরে দেখেন যে গাড়ি দুর্ঘটনা ঘটছে, প্রচুর স্নোফল হচ্ছে, কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, সেইগুলো কি সত্যি? সেইগুলো একেবারেই সত্যি। এমন স্নোফল হয় রাস্তাঘাট তো খুবই স্লিপারি হয়ে যায়। এবার গাড়ি চালাতে চালাতে কখন যে স্লিপ খেয়ে যায়, ব্যাস একটার পর একটা অ্যাক্সিডেন্ট। মানে ধরুন একটা গাড়ি ধাক্কা লাগলো, তার পেছনে তো বাকি গাড়িগুলো কন্ট্রোল করা যাবে না, মানে বরফের মধ্যে আপনি স্পিডে ব্রেকটা কষেও মারতে পারবেন না, পর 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 গাড়ি ধাক্কা লেগে। এই যে দেখুন একটা চিত্র আপনাদের সকলের সাথে শেয়ার করছি। ট্রাক, আপনারা তো জানেন জিনিসপত্র মাল বোঝাই গাড়ি, এখানে লম্বা লম্বা ট্রাকগুলো এদিক থেকে ওদিক যায়। এই একটা ট্রাকের সংঘর্ষে কতগুলো গাড়ি শুধু ইম্প্যাক্ট হয় সেটা দেখুন। প্রচুর দুর্ঘটনা ঘটে, আমরা খবরে বসে দেখি আর ভাবি ভগবান কেন মানুষগুলো বেরোতে গেল। এখন দেখুন, এখন দৈনন্দিন জীবনে বেঁচে থাকতে গেলে জিনিসপত্র তো এদিক থেকে ওদিক আদান প্রদান হবেই, তাতে কি আর কিছু বসে থাকে? কিন্তু ওই যে যতই সতর্কবার্তা থাকুক না কেন বেরোতে তো হবেই। তাই জীবনের ঝুঁকি নিয়ে যাদেরকে বের হতেই হয়, কখনো কখনো এরকম অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হয়। আশা করি এইবার তুষার ঝড়ের জন্য এইরকম যেন খবর না দেখতে হয়। আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল নেবেন। যারা যারা আমেরিকায় নর্থ ক্যারোলাইনা, সাউথ ক্যারোলাইনা, ম্যাসাচুসেটস, ভার্জিনিয়া এইসব এরিয়ায় রয়েছেন সাবধানে থাকবেন।
খুব না দরকার পড়লে বাড়ির বাইরে বেরোবেন না। নিজেদের খেয়াল নেবেন। নেক্সট ব্লগে দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে।